বন্ধুরা আজকে এতগুলো গাড়ির মাঝখানে কি করে বুঝতে পারবো কোন গাড়িটা চোর চুরি করে নিয়ে যাচ্ছে? চলো তবুও দেখি। এই গাড়িটা চোর চুরি করে নিয়ে যাচ্ছিল, কিন্তু সম্পূর্ণ দেখার আগে এটা আমাকে দেখে তুমি ইগনোর করবে না, তোমার সব মনস্কামনা পূরণ হবে এবং তোমার পরীক্ষায় পাস করবে। কিন্তু আমার একটা কাজ করতে হবে, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 5 জন সচ্চা ব্যক্তিকে তোমাদেরকে শেয়ার করতে হবে। আর যেতে যেতে সরস্বতী মা কমেন্টে অবশ্যই বলে যাও। আরে এই গাড়িটা তো পাপড় হয়ে গেল।